বিষয় ভিত্তিক শিক্ষিকারা আমাদের সব কিছু খুব সুন্দরভাবে পড়িয়েছেন ও বুঝিয়েছেন, সেজন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আগে মোটিভেশন সবাই ক্লাস 5 উঠবে না? জি বাবা সবাই এবার ওটা উঠাবে চালাচ্ছে দিকে আসে ওখান থেকে ওখান থেকে সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। এই দেখুন ভি ভি ওই ক্যামেরার দিকে তাকাও। কমিটির সম্মানিত সভাপতি মহোদয়, এখন তোমাদের এই ল্যাবদের উপলক্ষে কিছু বলবেন, এই তো? হ্যাঁ বলো, এখন বলো। আমি ক্লাস 10-এ পড়িও, শোনো
সামনে তাকাও। أعوذ بالله من